আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ঘুরে দেখব নতুন এক কলকাতা। আমরা বাংলাদেশিরা মূলত কলকাতা বলতে নিউ মার্কেট, মার্কুইস স্ট্রিট, জাকারিয়া স্ট্রিট সহ কলকাতার অন্যান্য বিখ্যাত স্থাপনা ও স্থানকে বুঝে থাকি। এটি হচ্ছে কলকাতা শহরের নিউ টাউনে অবস্থিত বিশ্ব বাংলা গেট। অতীতে কলকাতা শহর মানেই হাওড়া ব্রিজকে তুলে ধরা হতো। বর্তমানে হাওড়া ব্রিজের পাশাপাশি বিখ্যাত স্থান হিসাবে স্থান পেয়েছে কলকাতার নিউ টাউনের এই বিশ্ব বাংলা গেটটি। মূলত কলকাতা শহর এখন অনেক বিস্তৃত ও আধুনিক হয়েছে। যোগাযোগ, ব্যবসা, শিল্প, আবাসন, শিক্ষা ও চিকিৎসা খাতে হয়েছে ব্যাপক উন্নতি। সেই উন্নয়নের ছোঁয়া লেগেছে নগরায়নে। শহর বিস্তৃত হয়েছে দক্ষিণে ও পূর্বে। দক্ষিণে গড়ে উঠেছে সাউথ সিটি আর পূর্বে নিউ টাউন। আজকে আমরা ঘুরে দেখব কলকাতার নিউ টাউনের রাস্তাঘাট, অলিগলি ও নগরায়নের নতুন রূপ। আপনাদের সামনে তুলে ধরব নিউ টাউন সম্পর্কে কিছুটা তথ্য। নিউ টাউন হল কলকাতার পূর্ব দিকের শহরতলিতে অবস্থিত একটি পরিকল্পিত নগর। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত। শহরটি কলকাতার কাছাকাছি এবং নিউ টাউন কলকাতা উন্নয়ন কর্তৃপক্ষের দ্বারা নিয়ন্ত্রিত। এই শহরে তথ্য প্রযুক্তি শিল্প গড়ে উঠেছে। এটি দেশে দ্রুত বর্ধমানশীল প্রধান শহরগুলির মধ্যে অন্যতম। এখানে আবাসন ও নির্মাণ শিল্পেরও প্রসার ঘটেছে। হিডকোর পরিকল্পনায় নিউ টাউনে সড়ক, নিষ্কাশন, নর্দমা ব্যবস্থা, জলের সরবরাহের লাইন, প্রধান সৌন্দর্যায়ন সম্পর্কিত অবকাঠামোগত কাজ এবং ভবন, প্রকল্প, পার্ক, জাদুঘর, ভূগর্ভস্থ পথ, ওড়াল পথ ইত্যাদির মতো নির্মাণ কাজ সম্পাদন হয়। এই নতুন তথ্য প্রযুক্তি এবং আবাসিক কেন্দ্রটি কলকাতার উত্তর পূর্ব প্রান্তে গড়ে উঠেছে। এই অঞ্চলটিতে মূলত বিশাল আবাদযোগ্য জমি এবং জলাশয় ছিল। মূলত পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর নেতৃত্বে 1990-এর দশকের শেষ ভাগে আবাসিক ও শিল্প সুবিধাগুলি এবং এই অঞ্চলের অবকাঠামোগত উন্নয়নের বিনিয়োগের প্রক্রিয়া শুরু হয়। মাস্টার প্ল্যানটি এমন একটি জনপদের পরিকল্পনা করা হয় যা প্রতিবেশী পরিকল্পিত সল্ট লেক নগরীর চেয়ে কমপক্ষে 3 গুণ বড়। নিউ টাউনের পরিবহন ব্যবস্থা খুবই উন্নত। এই শহরের মধ্য দিয়ে চলে গেছে 6 লেনের
এরিয়াল রোড বা প্রধান সড়ক। এই সড়ক থেকে বহু শাখা সড়ক নিউ টাউনের বিভিন্ন প্রান্তে পৌঁছে গেছে। এই এলাকার সঙ্গে কলকাতা এসি ও নন এসি বাস পরিবহন দ্বারা যুক্ত রয়েছে। নিউ টাউন থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর মাত্র 10 কিলোমিটারের দূরে অবস্থিত। বিমানবন্দরের সঙ্গে এসি বাস পরিবহন রয়েছে শহরটি থেকে। এই শহরের সবচেয়ে কাছের রেল স্টেশন হল বিধাননগর রোড রেলওয়ে স্টেশন। বর্তমানে এই শহরের মেট্রো রেল নির্মাণ চলছে। বৃহত্তর কলকাতার একটি পৌরসভা রাজারহাট। উপনগরী জনপদ পরিণত হওয়ার আগে এটি পশ্চিমবঙ্গের অন্যতম উর্বর অঞ্চল ছিল। কেষ্টপুর, বাগজোড়া ও তাদের সংলগ্ন আরও 3টি খাল দ্বারা ছেদ হওয়া নিউ টাউন রাজারহাট ছিল এক জলাভূমি, যা একটি সমৃদ্ধ কৃষি জমির ব্যবস্থা ছিল এবং কৃষকরা স্থায়ীভাবে কৃষিকাজে নিয়োজিত ছিল। 1999 সালের এপ্রিল মাসে বামফ্রন্ট সরকার উপনিবেশিক ভূমি অধিগ্রহণ আইন দ্বারা নিউ টাউন রাজারহাট জনপদ স্থাপনের জন্য প্রায় 7,000 হেক্টর জমি অধিগ্রহণ শুরু করেন। এটি কর্পোরেট পরিষেবা এবং বিস্তৃত আবাসিক চত্বর হিসাবে পরিকল্পনা করা হয়। পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব নিউ টাউনের নবনির্মিত কিছু দর্শনীয় স্থান ও ভ্রমণ কেন্দ্র। আজকে শুধুমাত্র গাড়ির উপর থেকেই শেষ করতে হলো আমাদের এবারের পর্ব। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো স্থানে। ততদিন ভালো থাকবেন, আর ফ্লাইং বার্ড চ্যানেলের সাথে থাকার জন্যে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে আমাদের ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, লাইক ফলো করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।